আজ কথা বলবো কাশি কমাতে ঘরোয়া পদ্ধতি নিয়ে। কাশি কমাতে গার্গল করুন। একটানা কাশি খুব বিরক্তকর পরিস্থিতি তৈরি করে, কারোরই সহ্য হয় না একটানা খক খক কাশতে। এর থেকে মুক্তির পথ খুঁজতে হবে, আর তা খুবই সহজ এবং সাধারণ ঠান্ডা ও ফ্লুয়ের কারণে কাশি হয়, তবে অ্যালার্জি, অ্যাজমা, অ্যাসিড রিফ্লাক্স, শুষ্ক আবহাওয়া, ধূমপান, এমনকি কিছু ঔষধ সেবনের ফলেও এ সমস্যা হতে পারে। কাশি দূর করার বেশ কিছু ঘরোয়া উপায় রয়েছে, যেমন মধু ব্যবহার করুন। মধু কাশি কমাতে সাহায্য করে এবং গলা ব্যথা কমায়। মধু কখনো কখনো কাশি বিরোধী ঔষধগুলোর চেয়েও ভালো কাজ করে। মধু শ্লেষ্মা কমাতে সাহায্য করে, তবে 1 বছরের নিচে শিশুদের মধু খাওয়াবেন না, এতে খাদ্য বিষাক্ত হওয়ার সমস্যা হতে পারে। কাশি কমাতে 1 কাপ লেবু মিশ্রিত চায়ের মধ্যে 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। শক্ত ক্যান্ডি খেতে পারেন। 1 পিস ক্যান্ডি খেয়ে দেখতে পারেন। শক্ত ক্যান্ডি কফ নরম করতে সাহায্য করে এবং কাশি কমায়। হলুদ কাশি নিয়ন্ত্রণে রীতিমতো ঐতিহাসিক ঘরোয়া উপাদান। 1 গ্লাস গরম দুধের মধ্যে আধা চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এটি দ্রুত কাশি কমাতে সাহায্য করে। আদা ও লেবুর শরবত কাশি কমাতে সাহায্য করে। লেবুর শরবতের মধ্যে আদা কুচি মিশিয়ে খেতে পারেন। আদা শ্লেষ্মা দূর করতে সাহায্য করে। এর মধ্যে 1 চা চামচ মধুও মেশাতে পারেন। গার্গল করতে পারেন। গার্গল করলে গলা ব্যথা কমে। 1 গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে 15 মিনিট ধরে গার্গল করুন। এভাবে বিরতি দিয়ে কয়েকবার করুন। এটি কাশি কমাতে বেশ কার্যকরী ঘরোয়া পদ্ধতি। আশা করছি আপনাদেরকে কাশি কমাতে ঘরোয়া পদ্ধতি সম্পর্কে জানাতে পেরেছি। তবে আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।